হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে যারা আবার আদাব নমস্কার ও আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন এখানে আমার গরু ছাগলেরা ঘাস খাচ্ছে। আসলে গরু ছাগল না, বাজরিকা পাখি। তো এরা এই যে কলমি শাক পেলে একদম পাগলের মতো খাওয়া দাওয়া শুরু করে। দেখুন সবাই নিচে নেমে এসে খাওয়া দাওয়া শুরু করছে। তো কলমি শাক এগুলো আমার জমির, কোনো প্রকার একদম ওষুধ কীটনাশক ছাড়া চাষ করা এদের জন্য। অনেকে বাজার থেকে নিয়ে আসেন, নিয়ে আসে খাওয়ানোর পর পাখিরা অসুস্থ হয়। তো আপনারা চেষ্টা করবেন যে কলমি শাক অন্তত বাসায় তৈরি করার। আপনারা কিন্তু টবে অথবা বোতলে যে কোনো একটা মিডিয়া তৈরি করে সেখানে কিন্তু কলমি শাক চাষ করতে পারেন। এই শাক এমন একটা শাক যেটা আপনি কাটবেন তো আবার হবে। একটা শাক আপনি 10-12 বার কাটতে পারবেন, তারপরও গাছটা ওইরকমই আবার পুনরায় হয়ে উঠবে। তো এটা খুব সহজলভ্য একটা শাক, মাত্র 20 টাকার প্যাকেট দিয়ে আপনার প্রায় 5-6 শতক জায়গা লাগানো যাবে। তো চিন্তা করুন আপনি কত, মানে 1 বছর আপনার ওই 20 টাকার শাক খেয়ে শেষ করতে পারবে এটা। তো আমার এই যে এই পাখির বাচ্চাগুলা চারটা দেখুন বড় হয়েছে, এরা একা খাওয়া শিখছে। এদের বয়স এখন প্রায় কয় মাস হলো, 1 মাস 1.5 মাসের মতো। এবং এই যে ভিতরে একটা ডিম দিছে, ওই যে ডিমটা কালকে সম্ভবত ডিমটা পারছে। তো এদেরকে এখন বাইরে দিতে হবে অন্য একটা খাঁচাতে। আমার খাঁচা এখন রেডি করার নাই, বড় একটা খাঁচা আছে সেটাতে এদেরকে পার করব। কিন্তু এদের খাওয়াটা দেখুন, খাওয়া দেখে মন শান্তি। আসলে ছাগলদের মতন খায়। ছাগলটা যেমন ঘাস পেলে একদম পাগলা হয়ে যায়, সেরকম। এই খাও, কি হয়েছে? তো ক্যামেরাটা ভিতরে রাখার জন্য ওরা একটু ভয় পাচ্ছে আসলে। নতুন বাচ্চা তো এখনো খুব একটা বিশ্বাস করা শুরু করেনি যে হাত দিয়ে ধরা বা ইয়ে। তো আমি এই যে এখন 6 তলার উপর আছি, 6 তলা না, 1 2 3 4, 4 তলা, অর্থাৎ বাড়িতে যে ধানের বস্তাগুলো রাখছে সে ধানের বস্তার উপর বসে আছি এখানে। এই যে বসে থাকে এদের কাণ্ড কারখানা দেখতেছে সকাল সকাল। এখন সময় 10টা 23। ওকে, তো ভিডিওটি আর বড় করতেছি না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই যে বাজরিকা পাখির আমার ভিডিও আরও আছে, আপনারা আই বাটনও দেখতে পারেন, আবার ভিডিও শেষেও আসবে, সেগুলোতে দেখতে পারেন, বা চ্যানেলে গিয়ে ঘুরে দেখতে পারেন। বাজরিকা, পশুপালন, তারপর কৃষিকাজ, আবার টুকটাক একটু ঘোরাফেরা ভিডিও সব কিছুই চ্যানেলে দেওয়া আছে। এবং আমার আর একটা চ্যানেল আছে যেখানে আমি শুধুমাত্র ঘোরাফেরা এবং বাইক রিলেটেড ভিডিওগুলো দেই, সেটা হচ্ছে অসীম রকি। আমি ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব এবং আই বাটনও দিয়ে রাখবো। আপনারা গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওখানে আমি বাংলা, হিন্দি এবং ইংরেজি 3টা ভাষাতেই কথা বলি। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা খুব একটা সাবস্ক্রাইবার নাই, খুব কম, অল্প। আসলে সাবস্ক্রাইবার এখন কি বলবো, পাওয়া খুব মুশকিল। আগে একটা সময় ছিল সাবস্ক্রাইবার হাইড করে রাখলে মানুষের ভিউ টিউ বাড়লে সাবস্ক্রাইবারও বাড়তো, কিন্তু আমার একটা ভিডিওতে দেখবেন প্রায় 98,000 বা 99,000 ভিউ হয়েছে, কিন্তু সাবস্ক্রাইবার আমার এখন মাত্র 481 জন। তো এটা যদি হাইড করে রাখতাম তাহলে হয়তো দেখা গেছে আরও বেশ কিছু সাবস্ক্রাইবার পেয়ে যেতাম। কিন্তু অল্প সাবস্ক্রাইবার দেখে না অনেকে সাবস্ক্রাইব করে না। তো এটাই সবচেয়ে বড় সমস্যা। এবং আমার যখন থেকে সাবস্ক্রাইব বাড়া শুরু করছে ঠিক তখন থেকেই ইউটিউবেই এটা তুলে দিছে সাবস্ক্রাইব হাইড করার অপশনটা। তো ব্যাড লাক। তো আশা করি যে কন্টেন্ট যদি ভালো হয় এবং সবার মনে লাগে তাহলে সাবস্ক্রাইবার একসময় হবেই। ওকে, তো ধন্যবাদ সবাইকে আবারও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা।